তাঁর লেখনীতে কখনো ফুটে উঠেছে সহজ সরল অমলকান্তির জীবনবোধ, আবার কখনো নিজের কবিতায় অবলীলায় ছুড়ে দিয়েছেন কঠিন প্রশ্ন, রাজা তোর কাপড় কোথায়। বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় অবাধ বিচরণ ছিল যার, তিনি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ক্যান্সারে নেই আর ভয়, NCRI হবে এর জয়। আপনাদের ভরসা নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল। শনিবার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সভাঘরে কবির জন্ম শতবর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে তাঁকে স্মরণ করে আরও একবার আবেগে ভাসলেন বিশিষ্টজন থেকে আত্মজোড়া। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে। তার অবদান ভোলার মতো নয়। অনেকদিন বাঙালি তাকে স্মরণ করবে, তিনি অনেকদিন মানে বেঁচে থাকবেন পাঠকের মনের মধ্যে। আমার জীবনে তো তিনি অনেকটাই বড় ভূমিকা পালন করেছেন। আমার বাচ্চাদের জন্য লেখা কিশোর সাহিত্য, তো তারই অবদান বলতে গেলে। তিনি না আমাকে জোর করে লেখালে আমি লিখতাম না। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইতিহাসবিদ দীপেশ চক্রবর্তী। যাদের ও কবিতা পড়ে বড় হয়েছে, যাদের রচনা এই শহরটা সম্বন্ধে একটা বোধ তৈরি করেছিল, নীরেন্দ্রনাথ তাদেরই একজন। নীরেন্দ্রনাথের পরিবারের সঙ্গে আমার মায়ের পরিবারের জ্ঞাতি সম্পর্ক, কিন্তু মা আমাকে মাঝে মাঝেই বলতেন যে খোকার খুব কবি হিসাবে নাম হয়েছে। আমার ইচ্ছে হতো ভদ্রলোকের সঙ্গে আলাপ করতে, কিন্তু সাহস হয়নি কোনোদিন। কবি ও ছড়াকারের পাশাপাশি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন প্রাবন্ধিক, ঔপন্যাসিক, গদ্যকার, শিশু সাহিত্যিক, ভ্রমণ কাহিনীর লেখক, সম্পাদক। তাঁর শতবর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে কবির জামাতা ও মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় সহ উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, কবি সুবোধ সরকার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এমন একজন কবি যিনি তার সময়কে অতিক্রম করে গেছেন। এটা বলা যায় তার শতবর্ষে দাঁড়িয়ে। 70 বছর আগের লেখা কবিতা, 60 বছর আগের লেখা কবিতা, 50 বছর আগের লেখা কবিতা এখনও তীব্রভাবে প্রাসঙ্গিক। ধরা যাক একটা কবিতা, জঙ্গলে এক উন্মাদিনী। এই কবিতা কতদিন আগে লিখেছেন, কিন্তু এখনও কি সমানভাবে গুরুত্বপূর্ণ। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার নিজের কাছে স্বীকারোক্তি কবিতা লিখেছিলেন, আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা। কবির জন্মে শতবর্ষ পেরিয়ে আজও তাঁর সৃষ্টির কাছে নত অসংখ্য গুণমুগ্ধ। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।